ভিডিও খান হেডফোন লাগে দেখেন ভুলে হোম থিয়েটার চালে দিবেন না। মেলা দিন পর দেশের বাড়ি আসলাম, দেশের বাড়ি এটাই আলাদা। মেলা দিন থেকে বন্ধু বান্ধবের সাথে দেখা হয় না, যাক দেখা করি। শালা মারি ফেলে মুখে মোবাইলটাও ভাঙে দিল শালা। মোবাইল ভাঙে দিছিস তুই? হ্যাঁ মোট ভুলে গেছে, মোবাইল ভাঙে দিছিস তুই? খারাপ না? তুই মুখ চিনলি? আরে মুই মনোজ, তোর ছোটবেলাতে বকিয়া ঠিক আছে, মুই যে টানি খুলে দিলুম। ওরে শালা তোর জন্য আর আমি ভাগের মুদিন পাই না, বল বংশের বাদি ডুবে গেছে তোর জন্য। শালা অত কথা ছাড়, চল একদিন পরে দেখা হবে, চল চল। আরে চল, মেলা দিন পর দেখা হল, ঝগড়াঝাটি বাদে কিছু খায়া নাই। মোটে তো টাকাই নাই। তুই টাকা চিন্তা করিস পাগল, মই কয়েন। চল তুই গেলা, চলো হোক, কিনারও লাগবে না, মোর ব্যাগতে আছে। বই বই বই, মাল আছে। নে কুরকুরি খাতে নে তো, খাতো খেয়েও না। ঠিক আছে রে, এটা নে নে নে। হারাদন তোর কি হল রে? হারাদন হ্যালো, দুধ কলা আপেলটা আপাতত ধরি, আর জলকমটা ধরেছিস, ঠিক আছে? আর কিছু লাগবে না। রুগী ঠিকই আছে, আর কি ঠিক আছে, রাখুন। থ্যাংক ইউ রে ভাই। আরে থ্যাংক ইউ কোয়া খাবি না, আইফোন কিনলু? হ্যাঁ রে, আইফোন কিনলু রে। তো কোন দিন কিনলু? এই যে নগদে কিনি। তুই যে মোর সাইকেল লাগিয়ে মোর মোবাইলটা ভাঙলু, ওই মোবাইলের টাকাটা কি তোর শ্বশুর দিবে? ওই তোর পরে তুই যারা অজ্ঞান হলু, অজ্ঞান হওয়ার পরে তোর কিডনি পাচার করে দিয়ে এই যে আইফোনটা কিনলুম। আইফোনটা কিনে এমনি আছে শালা সুবরের বাচ্চা। ও বন্ধু কাহালাসান কি মায়া লাগাইছো, ও বন্ধু কাহালাসান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। কিনবো তোর তো টাকা আছে পকেটে? কয় টাকা আছে দেখ তো? 1 টাকাও নাই রে। তো কি নাই কিছু দে দে, কয় টাকা আছে? আছে 1000 টাকা। দে দে দে, ফটাফট দে, মোর নাম্বার পাঠা দেয়ালে তুই বুঝ করি, আর খুব প্রয়োজন। ফটাফট দে। আচ্ছা ঠিক আছে, তুমি 5 টাকা দিন না। 6 দিন পর 1 2 3 4 5 6 দিন হয়ে গেলে এত টাকাটা দিবি না। মনোযোগী কম আজকে। মনে এক মোকালা টাকার কথা ভাবে রে মনোজ। মালটা করে গেল, মালটা নকতে এসেছিল, এলা কোটে গেছে মুই জানো। 1 মাস পর 1 মাস তো হয়ে গেলে মনোজটা এলাও টাকা দিলে অঞ্চে তো পালে গেলে। ঠিক আছে, ফোন করেই কম। এটা আরো কাজ নয়। টিঙ্কু ফোন করছে। হ্যাঁ হ্যালো ভাই। হ্যালো, কতদিনে টাকা দেবো রে? আরে রোজ রোজ 10 মিনিটের মধ্যে তোর পেটিএম দেওয়া থাকছে। রোজ রোজ এলাই দিবি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই টিঙ্কু তো আরো ফোন করবে। কোম্পানি ফোন করবে। হ্যাঁ হ্যালো কোম্পানি। টিঙ্কু ফোন করলে যাতে ওই নাম্বারটা চাইনিজ নাম্বারও ফরওয়ার্ড হয়ে যায়, একটা যাতে চাইনিজ লোক কথা কয়। ঠিক আছে ঠিক আছে। আর 10 মিনিটের কথা কয়, এলাও টাকা দেয় রে বাল। তারা মাথা কথা ফোনই করুন। 你是谁？我爱你，巴卡奇达。你是谁？我爱你。 1 বছর পর 1 বছর হয়ে গেল শালা, এলাও টাকা দেয় না। বার ফোন করিম রে আজকে মুই, আর ফোন করিম না আমার বালটা। এই টিমুটে আরো ফোন কর। কত মরি গেছে মানুষ। হ্যালো, আরে তুই কেমন লোক রে? তুই মরা মানুষের টাকা দিস, তোর মানবতা নাই? হ্যাঁ কেমন লোক তুই? মরা মানুষের টাকা দিস, তোর মানবতা নাই? হ্যাঁ শালা আর ফোন করবো না, মরি গেছি উনি। আচ্ছা তারপর মরিছেন না শালা, আবার এটা আসছে রে। দাঁড়ান, আবার সত্যি করে মাল্লা করে গেল। হওয়া আরে বাড়া, কাল তো প্রাইভেট ছিল না রে, হো তুমি একটা অনেক নোটলা আছে। চল তুই নেটে উনি দেখ কই
উনি বাল দিবে বাল উনি যে কিপটিয়া বাল উনি দিবে বাল বাড়া দিবে উনি বাড়া দিবে বাল আরে দিবে উনি কয়া দেখি দেখাও ওই যেটা খাড়া আছে ও গৌতম গৌতম ওই গৌতম এই শালা কাল ওই শালা কালুর বেটা কিরে কি হল রে তোমার? কালি যে ট্যাপলা মাস্টার যে প্রাইভেটটা গেল এটা যে নোটগুলো করাইছে করছিস নোটলা নোটটা চল তো তোমার তোর বাড়ি যাও নোট করবো বাল যাবো বাড়ি নিয়ে যাইম কিন্তু একটা তো গালি ভিডিও না না আরে বাল পারবো না রে বাল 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 গালি পারবো না রে সরি বেটা সরি বল আরে সরি বল ভাল কয় আর সরি আরে নিয়ে যাইম তোমাক যেহেতু একটা যদি মুখ দিয়ে গালি ভিড়ইছে রে ভাই টুটি বানা তাওয়া দিয়ে দিই এমন টিকে থাপড়াইম নিয়ে দাঁত বসে দিন। আর চল রে বাল চল বাল চল না রে আরে বাল চল না রে আরে বাড়া চল না আর গালি পারবো না সরি বাড়া সরি বাল চুপ চলো চল নাও দেখো একটা দিনে মুখ দিয়ে যেন টুসো আরে বাড়া একটাও গালি বেরো না আরে বাড়া বাল সরি একটাও বেরোবে না রে বাল বাড়া সরি বাল আরো তুই লেখ মুই এলা পরে দেখ করি নিলে তুই তো লিখবি না মুই তো জানি তুই যে আলছি এই মুই টাকা দিস তো 5 টাকা 10 টাকা দিছে কত মন না লাগে মুই এখন কি রে বাল কি বাল লিখছি বাল বাবা কইতে মেলা খায় বাবা এলা বন্ধু প্রাইভেটের নোট লিখে রেখেছে। বাবা কিছু খাবার দিছিস দেখতে বন্ধুলে খাবার দেখ না বাড়া খামু না কিছু ও কাকা আরে ভাত বাড়ি দিতে তো ওই ভাত বাড়ার কথা বলি ওই ভাত পরে বাড়ি আমি করবো ঠিক আছে কাকা পরে খামু না চিন্তা না করেন তোমরা আরে হইলে বাল বাল সুপুরি পুকি না বাল বালটা বাল কি করে কি বাল না শুন মারা ছাওলা কি যা খাবার কেন চাটা খাবেন নাকি আরে বাল চা খামু না ও কাকা না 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 কাকা না ইনে কস্টাল কি ইসে ইনে আইডো না জল দিয়ে চা খাবি না মানে হ্যাঁ কাকা মানে যে চুলো কাটে নিতাম না ওই চুল মানে আরে কথা কই কি কম না একদিন খালি আইসেন শালার ঘর এইখানে লাঠি যদি পিটি না ভাঙছুন না তাই মোর নাম গৌতম না হয়। খারাপ ভাষা ব্যবহার করছে না কিছু মনে করবেন না ভিডিওটা মজার উদ্দেশ্যে বানানো হচ্ছে